নিলাম ওই যে কাঁচা লঙ্কা টমেটো আর পেঁয়াজগুলা এখানে মুখ হাত ধুইবার জায়গা সাইড গুলা দেখো এইরকম কিরকম এইখানে দেখুন ট্রেনও বানাইয়া খাইবার মজাটাও আলাদা কিনিয়া খাওয়ার থেকে এরকম বানাইয়া খাইতে নিজের হাতে কত ভালো লাগে আপনারা তো সবাই জানোই নিজের হাতে বানাইয়া খাইলে আলাদা মজা এখন পেঁয়াজগুলো এরকম করে কাটিলিম আমি হরিয়ানাতে আশ্রমও যাই আর এটা লাগি 2-3 দিন থেকে ভিডিও ছাড়তে পারিয়েন না বন্ধুরা শর্টে একটা খুব সহজে খুব তাড়াতাড়ি ভিডিও একটা বানাই আপনারা সাথে শেয়ার করি আর এখন টমেটোটা ওরকম করে কাটিলিম এটা সবটা ঘর থেকে আনছি আপনারা সাথে শেয়ার করবো বলিয়া আমরা বর্তমানে আছি ওয়েস্ট বেঙ্গলে বাজিয়ে আনছিলাম আর ওই যে শুকনা লঙ্কা এটাও ঘর থেকে বাজিয়ে আনছিলাম এখানে দিলাম এইটা কালা লবণ ঘর থেকে আনছি এটা ওই যে এখান থেকে কালা লবণ দিলাম এই যে মিঠা তেল আনছি ঘর থেকে মিঠা তেল দিলে বারোমজার মধ্যে খাইতে ভালো লাগে খুব স্বাদ লাগে এটা প্রথমে একটু মিশাইলিম আর ওই যে লঙ্কা গুলা ভাঙিলিম এখানে একটু তেল দিলাম বারোমজা রেডি হয়ে গেছে আপনারা খেয়ে খেয়ে খাইবা বলুন আর জিভের মধ্যে কার কার জল আসছে কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা আপনারা কয়টা কি দেখরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা আর আজকের ভিডিও এখানে শেষ নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা